আবার আমি চলে এসেছি আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইন্ডিয়ান কিচেনের সাথে। আজ আমি দেখাবো ক্রিপসি তাওয়া ফ্রাই চিকেন। ভেরি সিম্পল একটা রেসিপি, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। তো আপনারা বাড়িতে কিভাবে বানাবেন তা আজ আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে বানিয়ে দেখাবো। ক্রিপসি তাওয়া ফ্রাই চিকেন কীভাবে বানাতে হয় খুব কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে এত টেস্টি একটা রেসিপি কীভাবে বানানো যায় তার সিক্রেট টিপস আজ আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ এরকম আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, যাতে মিস না করতে পারেন। এর জন্য পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, তা ভিডিও করা ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি ক্রিপসি তাওয়া ফ্রাই চিকেন। ভেরি সিম্পল একটা রেসিপি এবং টেস্টি রেসিপি। তো তাওয়া ফ্রাই চিকেন বানানোর জন্য আমি ছোটো ছোটো আকারে লেগ পিসকে কেটে নেব, আর নেব গার্লিক, জিঞ্জার চপ ফাইন, অনিয়ন চপ ফাইন, কোরিয়েন্ডার চপ এবং গ্রিন চিলি এর ফাইন চপ করে নেব, আর নেব লেমন। চিকেনটাকে লেগ পিস নিতে হবে ছোটো ছোটো আকারে কেটে। স্টেপ বাই স্টেপ আমি তাওয়া ফ্রাই চিকেনের বানানোর রেসিপি দেখাবো, অবশ্যই আপনারা স্কিপ না করে দেখুন। এরপরে আমি চিকেনটাকে ম্যারিনেশন করব জিঞ্জার গার্লিক চপ, অনিয়ন চপ, কোরিয়েন্ডার চপ, গ্রিন চিলি চপ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে নেব। এর মধ্যে অ্যাড করব লেবু, দিয়ে আরও একবার এটাকে ম্যারিনেশন করে নেব। এরপরে আমি এর মধ্যে মশলা দেব। মশলার মধ্যে মশলা দেওয়ার আগে আমি এর মধ্যে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে এটাকে আরও একবার ভালো করে মিক্সড করে নেব। এবারে মশলা দেব। মশলার মধ্যে আমি দেব প্রথমে লবণ, টেস্ট অনুযায়ী দেব লবণ, ওয়ান স্পুনের মতো দেব সুগার পাউডার, আর দেব ওয়ান স্পুনের মতো হোয়াইট পেপার পাউডার। এরপরে দেব হাফ স্পুন জিরা পাউডার, রোস্ট করা জিরা, হাফ স্পুন দেব টারমেরিক পাউডার, আর হাফ স্পুন দেব রেড চিলি পাউডার। স্পাইসির জন্য আপনারা যে যেমন স্পাইসি খান সেই অনুপাতে দেবেন। এবং এরপরে অ্যাড করব ওয়ান স্পুন কর্নফ্লাওয়ার, আর দেব ওয়ান স্পুন ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার অনুপাত এটা সমান সমান যেন থাকে। দিয়ে এটাকে আরও ভালো একবার করে মিক্সড করে নেব। চিকেনটা মিক্সড করার পরে মিনিমাম আধা ঘন্টার মতো এরকম ম্যারিনেট করে রেখে দেবো, যাতে টেস্ট ভিতর পর্যন্ত চলে যায়। তো ম্যারিনেট করার পরে আমি সুজি নেব। সুজিকে এটা ক্রাম করব। ফ্রেশ সুজি যে ম্যারিনেট করা চিকেন রয়েছে এই চিকেনটায় সুজির মধ্যে ভালো করে দু সাইড ভালো করে লাগিয়ে নেব। প্রয়োজন পড়লে আপনারা এর মধ্যে হালকা চেপেও নিতে পারেন। তো একের পর এক এইরকমভাবে আমি
সমস্ত চিকেনগুলো সুজির মধ্যে লাগিয়ে নেব। এরকম আরও যদি নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুজি দিয়ে সমস্ত চিকেন ক্রাম করা কমপ্লিট। এরপর আমি এটাকে তাওয়া ফ্রাই করব। এটা ননস্টিক প্যান নেব, এর মধ্যে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে প্যানটা গরম করে নেব। তো প্যান গরম হয়ে গেলে যে চিকেনগুলো আমার সুজির মধ্যে দিয়ে ক্রাম করা রয়েছে এটা আস্তে আস্তে তার মধ্যে দিয়ে ফ্রাই করতে হবে। খুব স্লো আঁচে রেখে এটাকে ফ্রাই করতে হবে এবং মাঝে মধ্যে এটাকে উল্টে দিতে হবে যাতে দু সাইড ভালোভাবে এটা পেকে যায়। এটা আপনারা তাওয়ার মধ্যে করতে পারেন, ননস্টিকে খুব ভালো হবে গ্রিলটা, এই জন্য আমি ননস্টিকে এটা ফ্রাই করলাম। আপনারা বাড়িতে এটা তাওয়ার মধ্যেও করতে পারেন। তো দু সাইড মনে হচ্ছে আমার পেকে গেছে চিকেনটা। হ্যাঁ, চিকেন পুরো কমপ্লিট রেডি, ক্রিপসিও হয়েছে। আর এটাকে আমি উঠিয়ে নেব এবং আমার চিকেন তাওয়া ফ্রাই রেডি। এটা আপনারা যে কোনো সসের সাহায্যে খেতে পারেন বা এমনিও খেতে পারেন, সবাই খেতে পারে। তো আমি এখানে সেজন্য সসের সাহায্যে পিক আপ করবো। তো এই ছিল আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা ভালো লেগে থাকলে এটাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।